হ্যালো ফ্রেন্ডস, এখন আমি আমার স্বরচিত কবিতা অভয়াশ্রম আবৃত্তি করব। একটি পাখিদের উপর লেখা একটি কবিতা। সকালবেলা সূর্য যখন একটুখানি ফিকে, ঘুমগুলো সব পালিয়ে গেল। মোরগ যখন ডাকে, একটু পরে পুরোপুরি হাসলো সূর্যি মামা। দোয়েল কোয়েল টুনটুনিতে ধরলো সারে গামা। গোত্তা খেয়ে উড়লো যখন ঈগল বাজ চিল, ততক্ষণে ফিকে আকাশ হয়ে গেছে নীল। মাথার উপর সূর্যি মামা রেগে হলেন আগুন, আকাশের খুব উপর দিয়ে চড়ে বেড়ায় শকুন। কাকগুলো সব বিচ্ছিরি ডাক, কেমন ডাকে কা কা। ততক্ষণে সূর্যি মামা হলেন একটু বাঁকা। সূর্যের তেজ কমে আকাশ যখন স্নিগ্ধ, মুনিয়া কোকিল টুনটুনিতে প্রাণ যে সবার মুগ্ধ। খাঁচার ভিতর বন্দি টিয়ে আপন মনে ভাবে, কখন সে মুক্ত হয়ে আকাশে বেড়াবে। সূর্য যখন ডুব দিয়েছে পরন্ত বেলায়, পাখি সব ফিরে গেল নিজ ঠিকানায়। একটু পরে আধার নামে চাঁদ মামা দেয় হানা, নিশাচর সব পাখিগুলো মন মানে না মানা। ভূতের মতো হুতুম পেঁচা ইঁদুরের জম, ডাক শুনে ভয় লাগে গা ছমছম। সব শেষে করো জোরে নিবেদন সবে, করো নাকো পাখি শিকার থাকতে ভবে। করো নাকো পাখি বধ